আপনার 7,000 টাকায় ফ্রিজটা পাওয়া যাচ্ছেন, মাত্র 7,000 টাকা। সিরিয়াসলি আপনি অর্ডার করেন, যদি স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন, এই ফ্রিজটা কিন্তু থাকতে হবে। আচ্ছা, এই ফ্রিজটা থাকতে হবে, হ্যাঁ, না থাকলে কবেন ভাই এই ফ্রিজটা চাইছেন এত দাম, এটা তো এখন এত দাম ভাই, যেটা যেমন কিনা সেমনই তো আর কি রাখা হয়। আমরা চেক করে রাখছি, আমরা প্রত্যেকটা মাল একদিন করে মনে করেন চালাই এরকম পাথরের মতো হলে চেক করে তারপরে মাল ডেলিভারি দেওয়া হয়। ননপুষ যেটা রাখবে সেটা পাথরের মতো শক্ত হবে আর কি। আর জাপানি ব্র্যান্ডের খুব সুন্দর গর্জিয়াস একটা ফ্রিজ, এক জায়গায় কোনো জায়গায় একটা স্পট নাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ চকচকা শার্প জাপানি, মেড ইন জাপান। আচ্ছা, 16,000 টাকা রাখতে পারবো। আপনার ইয়া থেকে আসলে 15,000 টাকা একদম ফিক্সড। হ্যাঁ, 15,000 টাকা। আল্লাহর মতো 2-3 বছরে একটা মিস্ত্রি হাত ধোয়া লাগে না। আমরা তো বেচতেছি এভেলেবেল, একটার পর একটা যাচ্ছে, প্রতিদিন মনে করেন 8-10টা আমরা বিক্রি করি। তো আমরা তো জানি যে কোন মালটা কেমন হয় আর কি। মার্কেট প্রাইস আছে 3.5 লক্ষ টাকার মতো। 3.5 লক্ষ টাকা? হ্যাঁ। এটা কি কম? এটা আপনার ভিতরে ঢুকে কয়েকজন বসে থাকতে পারবে, এত জায়গা, যে আসবে সে বুঝতে পারবে আর কি। মানে এর থেকে বড় ডাবল ডোর ফ্রিজই হয় না এখানে আপনার রাখার জন্য আর কি। হ্যাঁ, এখানে আপনি আবার ইয়া আছে আলাদা, এখান থেকে ফল থুয়ে আপনি খাইতে পারবেন। আমি 2,000 টাকা করে আপনার হলো 38,000 টাকা, মাত্র 38,000 টাকায় ফ্রিজ না কিনে, আপনার ওয়ালটন ফ্রিজ না কিনে একটা ফ্রিজ কিনবেন, আপনি মনে করেন কারেন্ট বিল খাবে হলো 200 টাকার মতো। এটা ইনভার্টার টাইপ টেকনোলজি, বর্তমান মডেল আর কি। যেখানে লেখা আছে কিন্তু ইনভার্টার। পানিও খাইতে পারবেন, এখানে পানিও সিস্টেম আছে, এই যে পানি আপনি এভাবে করে বোতলে ঢাইলেও খাইতে পারবেন, ফিল্টারিং সিস্টেম আছে, এটা সুন্দর অনেক সিস্টেম আছে আর কি। আপনি আলাদা আলাদা পোর্শন করে রাখতে পারবেন। আর এগুলো তো আপনি যেখানে ভিতরে সবকিছু আর কি কমানো বাড়ানো সিস্টেম আছে। এটার প্রাইস আপনার হলো 32,000 টাকা চাচ্ছি, তো আপনার সেক্ষেত্রে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে 30,000 টাকা রাখতে পারবো আমরা। 32 ইঞ্চি আপনার আরো 500 টাকা কমায় রাখলাম আপনার। হ্যাঁ, 6,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে বা আপনার হলো মনে করেন আমাদের যখন বলবে যে না মরিম এন্টারপ্রাইজ আপনার হলো চ্যানেলের নাম বলবে, তখন আমরা যতটুকু পারি একটা স্পেশাল ভাবে একটা ডিসকাউন্ট করে দিব। তো সম্পর্কটা আল্লাহর রহমতে ওরকম থাকে যাবে অটুট সারা জীবন। আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আসলে ভাই আপনার এখানে যে আসলাম আপনার দোকানটা, জি জি বড় ভাই, এটা তো একটা গোডাউন, ঠিক আছে? জি, এখানে প্রচুর ফ্রিজ আছে। জি, তো আজকে এই ভিডিওতে আমার যে সাবস্ক্রাইবার অথবা ভিউয়ার্স আছে, কাস্টমাররা, এছাড়াও দেশের বিভিন্ন প্রান্তের কাস্টমার, হ্যাঁ প্রবাসী অনেক লোকের আমাকে দেখে আর কি, লক করে। আচ্ছা, ঠিক আছে, তাহলে ভিডিওটি শুরু করার পূর্বে আপনার এই শোরুমের জি অ্যাড্রেসটা বলুন। অ্যাড্রেসটা আমাদের হলো এটা বাড়িধারা আর কি, তো বাটারা থানার এখানে আপনার হলো এসে কল দিলে হবে আপনি, অথবা আপনি বাটারা থানা থেকে আপনার বললে হবে যে পুরাতন মাল কয় বিক্রি করে কোথায় আর কি, কমোড টাইস অনেক কিছু, যেমন আপনার বিভিন্ন এখানে কিন্তু সব সেকেন্ড হ্যান্ড মালই বিক্রি হয়। হ্যাঁ, তো এখানে আপনি আসলে আপনি অ্যাড্রেসে সুন্দর মতো চলে আসতে পারেন, না হলে সমস্যা হলে আমাকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপনি কন্ট্যাক্ট করে আসতে পারেন, সমস্যা নেই। ঠিক আছে, তো বন্ধুরা আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশনে জাকির ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা তাকে একদম সকাল 10টা থেকে রাত্র 9টার মধ্যে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো জাকির ভাই প্রথমে কোনটা দেখাবেন? এখানে একটা দেখা যাচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে? আপনার হলো 11 সিফটি ফ্রিজটা আর কি, 11 সিফটি বড়ই আছে। হ্যাঁ, এটা ডিপটা অনেক বড় আছে, নন পুশ, যেটা রাখবে সেটা পাথরের মতো শক্ত হবে আর কি, এটা নন পুশ বলে আর কি, চারদিকে কোনো বরফ হবে না। হ্যাঁ, এটা আপনার হলো নিচের হলো নরমাল আর কি, নরমাল। হ্যাঁ, সিঙ্গারের আগেকার ব্র্যান্ডের মাল এটা আর কি। হ্যাঁ, অনেক ইয়া আছে আর কি। আপনার হলো এটা আপনার 11.5 সিফটি আর কি বলে আর কি, 11 সিফটি কারেন্ট আছে আর কি। আচ্ছা, সিঙ্গার ব্র্যান্ডের 250 লিটার, 250 লিটার, এটার দাম মাত্র আপনার 9,500 টাকা। 9,500 টাকা, জি। আচ্ছা, তাহলে আমার রেফারেন্স যদি কেউ আসে একটু ডিসকাউন্ট আপনি যতটুকু পারি ওটা আমরা ডিসকাউন্ট করে দিব। সেক্ষেত্রে আপনি একবারে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি বড় রাউন্ড ফিগার 9,000 টাকা করে দিলাম। জি, আচ্ছা বন্ধুরা, 9,000 টাকা পরে এখানে একটা ওয়ালটন ফ্রিজ দেখা যাচ্ছে একবার নতুন, বেশি দিন ইউজ হয় না, একবারে ফ্রেশ আছে। আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখতে পারেন বন্ধুরা, দেখেন ছোট ফ্যামিলি অথবা ব্যাচেলর ফ্যামিলির জন্য এটা পারফেক্ট হবে, ঠিক আছে? হ্যাঁ, মোটামুটি কালারটা খুব সুন্দর গর্জিয়াস। আর আমাদের মাল কি আসলে আপনি কয়েকদিন পরে হ্যাঁ ওয়ালটনের আমাদের মাল তো ডেইলি বিক্রি হয়, তো আমাদের চাইলে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমাদের থেকে আপনি ছবি নিতে পারেন, সমস্যা নাই, পছন্দ করে নিতে পারেন। এটা প্রাইস আপনি 11,000 টাকা ফিক্সড, 11,000 টাকা, 11,000 টাকা। আচ্ছা, ঠিক আছে। এরপরে আপনার একটা আছে জাপানি ব্র্যান্ডের খুব সুন্দর গর্জিয়াস একটা ফ্রিজ, এক জায়গায় কোনো জায়গায় একটা স্পট নাই, একদম ফ্রেশ চকচকা শার্প জাপানি, মেড ইন জাপান। আচ্ছা, এটার প্রাইস কত? এই যে আপনার ইজি প্লাস আর কি। আচ্ছা,
এটার প্রাইসটা আপনার হলো ফিক্সড 13,000 টাকা রাখা যাবে। হ্যাঁ, এটা নতুন মার্কেট প্রাইস কিন্তু আপনার হলো 48,000 টাকা আছে মার্কেটে। 48,000 টাকা। আচ্ছা এটা, আচ্ছা ভাই আপনাদের এখানে ফ্রিজ নেওয়ার ক্ষেত্রে মানে সার্ভিসটা কিরকম? সার্ভিস বলতে আপনার ঢাকার বাইরে তো আর সার্ভিস দেওয়া যায় না, অসম্ভব ব্যাপার এটা। এটা এখান থেকে আর আল্লাহর রহমতে এরকম একটা প্রোডাক্ট কিন্তু সহজে নষ্ট হয় না। কারেন্টে বাইরে বাড়ি বা ভোল্টেজ আপ ডাউন করলে ফ্রিজ একটা ডিস্টার্ব হয়, এটা যে কোনো ফ্রিজই আর কি। তো সো আপনি এটা ফ্রিজ মনে করেন চালালে এক হাতে যদি লুজ কানেকশন না থাকে, না হলে কোনো প্রবলেম না থাকলে এটা 2-3 বছর আল্লাহর রহমতে হাত দেওয়া লাগবে না। আর ঢাকার ভিতরে 1 সপ্তাহের ভিতরে কোনো সমস্যা যদি হয় তাহলে আমরা সার্ভিসটা ফ্রি করে দেবো আর কি, 1 সপ্তাহ আর কি। ঠিক আছে, তো ভাই এটা রাখা যাবে 13,000 টাকা। হ্যাঁ 13,000 টাকা। বড়, হ্যাঁ মোটামুটি আপনার 11.5 সিফটি আর কি এটা। আচ্ছা এরপরে ভাই, এরপর একটা দেখা যায় এলজি, একটা ডিপ ফ্রস্ট ফ্রিজ আর কি, আপনার নিচে ডিপ আর কি। এটা ওয়াশ করা হয় না, কালকে রাতে আসছে। এই যে আমরা চেক করে রাখছি, আমরা প্রত্যেকটা মাল একদিন করে মনে করেন চালাই এরকম পাথরের মতো হলে চেক করে তারপরে মাল ডেলিভারি দেওয়া হয়। তাছাড়া আমরা মনে করেন কোনো মাল একটা সেল করি না, কারণ আমাদের একটা ব্যবসা, হ্যাঁ একটা রিভলিউশনের ব্যাপার আছে। যেহেতু এখানে আমি ব্যবসা করি, ভিতরে কিন্তু অনেক কিলিং দেখেন, এটা ওয়াশ করলে আরো চকচকা হয়ে যাবে আর কি। উপরে হচ্ছে আপনার গিয়ে নরমাল, নিচে ডিপ। হ্যাঁ আচ্ছা এটা হলো এক্সপ্রেস এলজি কোম্পানি। হ্যাঁ হ্যাঁ বাটারফ্লাই এলজি। হ্যাঁ মাত্র আপনার 7,000 টাকায় ফ্রিজটা পাওয়া যাচ্ছেন, মাত্র 7,000 টাকা। সিরিয়াসলি আপনি অর্ডার করেন, যদি স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন, এই ফ্রিজটা কিন্তু থাকতে হবে। আচ্ছা এই ফ্রিজটা থাকতে হবে। হ্যাঁ না থাকলে কবেন ভাই এই ফ্রিজটা চাইছেন এত দাম, এটা তো এখন এত দাম ভাই, যেটা যেমন কেনা সেমনই তো আর কি রাখা হয়। আর আমরা লাভই করি 500-1,000 টাকা। হাই আসলে কম দামে ফ্রিজ কিনতে চান, আর তাদের থেকে আপনাদের থেকে তো অনেকে নিয়েও বিক্রি। হ্যাঁ আমাদের থেকে অনেক জন নিয়ে বিক্রি করে পাইকারি, তো এখন অনেক রেট বেশি পড়তেছে, সব জিনিসের দামটাও বেশি, তো আমরা একটু বেশি করে কিনা লাগতেছে। তো পাইকারি আলারা আমাদের থেকে নিতে পারে না তত একটা, আমাদের সেল করতে হবে, কারণ আমরা একটা মালে 500-1,000 টাকা 2,000 টাকা লাভ যদি না করি, এত বড় দোকান চালাবো কেমন করে? তাহলে এটার দাম হচ্ছে 7,000 টাকা। হ্যাঁ মাত্র 7,000 টাকা। এরপরে আপনার স্যামসাং একটা ব্র্যান্ডের ফ্রিজ আছে, কালকে আসছে, এটা ওয়াশ করা হয় না, এটা আপনার হলো একবারে মেড ইন কোরিয়া আর কি। আচ্ছা মোটামুটি ফ্রেশ আছে, এটা ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে। নেভি ব্লু সিলভার মিক্স করা আর কি। এটা আপনার 250 লিটার আর কি। 250 লিটার? জি 12 সিফটি। এটা আপনি স্যামসাং আপনার হলো 11,000 টাকা রাখতে পারবো। আপনাদের ইয়া থেকে আসলে এটা আরো 1,000 ডিসকাউন্ট, 10,000 টাকা বরাবর। মানে আমার চ্যানেল দেখে আসলে আমি 500-1,000 টাকা আমি যতটুকু যেটা আমি পারি আর কি, ওটা আমি মন থেকে আপনার থেকে আমি ইয়া করে দিব। আর দামের থেকে মনে করেন একটু কমাও রাখি আমরা, কারণ কাস্টমারের কোন জায়গায় নির্ভর করে ইয়া করা হয়। যেটা রাখতে পারি এটা বলে দিই ভাই, এটা আর পারবো না, সম্ভব না। তারপরে এরপর একটা স্যামসাং এর ফ্রিজ অনেক বড় আর কি, 400 লিটার। 400 লিটার অনেক বড় ডিপ। হ্যাঁ 18 সিফটি দেখতে পারেন, অনেক সুন্দর গর্জিয়াস, বিশাল বড় একটা ফ্রিজ। হ্যাঁ ডিপটা অনেক বড় আছে, বড় ফ্যামিলির জন্য আর কি পারফেক্ট। এখানে কতগুলো পকেট আছে, ঠিক আছে, এখানে ক্যাবিনেট আছে, তারপর ভেজিটেবল বক্স আছে, এই যে অনেক বড় জায়গা আছে, অনেক জায়গা আছে। এগুলো তো ভাই নেওয়ার পরে 2-4-10 বছর কিছু হবে। আল্লাহর মতো 2-3 বছরে একটা মিস্ত্রি হাত দেওয়া লাগে না, আমরা তো বেচতেছি अवेलेबल, একটার পর একটা যাচ্ছে। প্রতিদিন মনে করেন 8-10টা আমরা বিক্রি করি, তো আমরা তো জানি যে কোন মালটা কেমন হয় আর কি। আমরা নিজেরা চেক করে আনি, নষ্ট হলে আমরা কিনি না, রানিং হলে আমরা ফ্রিজ কিনি, নষ্ট ফ্রিজ আমরা ঠিক করি না, রিপেয়ার করি না। আচ্ছা তো এটার প্রাইস কত? এটার প্রাইস আপনার হলো মাত্র 16,000 টাকা রাখতে পারবো। আপনার ইয়া থেকে আসলে 15,000 টাকা একদম ফিক্স। হ্যাঁ 15,000 টাকা। স্ক্রিনশট দিয়ে দেখালে বুঝতে পারবো যে আমি স্যামসাং এর। এখানে লেখা আছে, মডেল নাম্বারও দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে। আসলে 400 লিটার। এখানকার যারা আছে মানে খুব বিলাসী, যারা আসলে যারা লাক্সারিয়াস লাইফ লিড করে, তারা আপডেট ফ্রিজ আসলে এটা বিক্রি করে নতুন ফ্রিজ কিনে। হ্যাঁ আরেকটা কিনে, হ্যাঁ আর কি। অনেক সময় আবার পরিবেশে চলে যায়, তারা আবার আসে, আবার নতুন করে কিনে। যেমন এখানে কিন্তু একটা বড় ফ্রিজও আছে, এই যেমন এগুলো ফ্রিজ আপনি দেখতে পারেন, এই যে সব আপডেট, এগুলো কিন্তু হ্যাঁ লেটেস্ট ফ্রিজ। এটা আপনার মার্কেট প্রাইস আছে 3.5 লক্ষ টাকার মতো। 3.5 লক্ষ টাকা? হ্যাঁ এটা কি কম? এটা আপনার ভিতরে ঢুকে কয়েকজন বসে থাকতে পারবে, এত জায়গা, যে আসবে সে বুঝতে পারবে আর কি। ফ্রিজটা কিন্তু রানিং অবস্থা, মানে এর থেকে বড় ডাবল ফ্রিজই হয় না, এখানে আপেল রাখার জন্য আর কি। হ্যাঁ আবার ফল টল রাখার জন্য এটার একটা এখানে আপনি আবার ইয়া আছে আলাদা, এখান থেকে ফল থুয়ে আপনি খাইতে পারবেন। সুন্দর, মানে খুবই সুন্দর। এটাই মানে একটা খুব সুন্দর একটা ফ্রিজ, লেটেস্ট, মানে আসলে এই অনেক জায়গা থাকো, অনেকগুলো, অনেক বড় জায়গা আপনার। 700 লিটার আর কি, এটা এখানে বড় আইস খাওয়ার জন্য 700 লিটার। এটা এই দেখেন বন্ধুরা, এই যে ওনারা কিন্তু রানিং রাখছে ফ্রিজটা, ঠিক আছে। তো ভাই এই ফ্রিজটা তো অনেক চমৎকার। এটা কত সিফটি? মানে এটা আপনার 700 লিটার, বুঝছেন, 700 লিটার 22.5 সিফটি। দেখেন বন্ধুরা, এটা কিন্তু গ্লাস ডোর, এটা মার্বেল গ্লাস, এটা কিন্তু গ্লাসও না,
এটা আপনার বাড়ি দিলেও কিচ্ছু হবে না, কিন্তু ফাটবেও না, দাগও হবে না, কিচ্ছু হবে না, যেমন এমনই থাকবে লুকটা। এখানে কিন্তু আপনার আপনার একটা ডিসপ্লে আছে, ঠিক আছে, হ্যাঁ আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তো এটার ভাই প্রাইস কত? এটার প্রাইস আপনার হলো 80,000 টাকা। তো এটা একটা ধামাকা অফার, 5,000 টাকা কম রেখে 75,000 টাকা দিচ্ছি ফ্রিজটা, 75,000 টাকা মাত্র 75,000 টাকা। আর একটু পারা যায় না আচ্ছা আপনার হলো এটা, আর এটা রাখতে পারবো কম, ডাবল ডোর ফ্রিজ এটা। হ্যাঁ এটাও তো মোটামুটি সুন্দর। এটা আপনি ভীষণ বুঝছেন, হ্যাঁ ওয়াটার ডিসপেন্সার আছে এখানে, আপনি দেখেন এটা আপনার ভীষণ আর কি, এটা আপনার 515-20 লিটার হবে আর কি। আচ্ছা, এটা বিশাল বড় ফ্রিজ। হ্যাঁ এটা অনেক বড় আর কি। কম দামে ফ্রিজ নিতে চাইছেন, হ্যাঁ। আসলে ভালো ফ্রিজ নেবেন দেখার মতো, কিন্তু হ্যাঁ। তাদের বাজেটটা কম, হ্যাঁ তারা এটা নিতে পারেন, এটা নিতে পারেন। এবং সিলভার কালার, ঠিক আছে। আবার এখানে ডিসপ্লে আছে, কমানো বাড়ানো সিস্টেম আছে। এখান থেকে আপনার মানে টাচ ডিসপ্লে, হ্যাঁ এখান থেকে আপনার এই যে ওনারা কন্ট্রোল করতে পারবে টেম্পারেচার হ্যাঁ প্লাস মাইনাস। জি। তো ভাই এইটার প্রাইস কত? এটার প্রাইস আপনার হলো 32,000 টাকা চাচ্ছি, তো আপনার সেক্ষেত্রে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে 30,000 টাকা রাখতে পারবো আমরা। আচ্ছা, মানে আরেকটু যদি পারেন, আর একটু যদি পারি ওটা কাস্টমারের সাথে সরাসরি যদি আসে তাহলে আর 2,000 টাকা আমি কম রাখবো, এটা সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ আপনার মানে আরেকটু কমানোর সম্ভাবনা আছে, হ্যাঁ আছে। ঠিক আছে, এটা যে এটা তার বাজেট বুঝে আর কি ইয়া করা, সে কয় ভাই একটু কমের ভিতরে চাইতো, সেক্ষেত্রে ভাড়া আমরা আপনার দিয়ে দিলাম আর কি, ওইটা আপনার মিনিমাইজ করে দিলাম আর কি। এই যে একটা বড় একটা ফ্রিজ দেখেন, একবার খুব ছোট আর কি, এটা শিপের ফ্রিজ আর কি। হ্যাঁ এটা হিটার সিরিয়ান্টের আর কি, মেড ইন জাপান। হ্যাঁ একবারে জায়গাও খুব সুন্দর, দেখেন আপনার শিপের আপনার হলো যে আপনার হলো যে কি বলে এগুলা কেবিনেটে এই ফ্রিজগুলো আর কি থাকে, এগুলো আপনার বাসা বাড়ির যদি বা বেচালা যারা বাইরে আছেন, ঢাকা শহরে অনেকজন কলেজ মনে করেন তারা একজন দুজন তিনজন মিলে থাকেন ব্যাচেলার মেসে, তো তারা এগুলা নিতে পারেন, খুব সুন্দর হয় এই ফ্রিজগুলো। এটার প্রাইস কত? এই ফ্রিজগুলো মাত্র আপনার 7,000 টাকা, ডিসকাউন্ট 1,000 টাকা দিয়ে মাত্র 6,000 টাকা। একটু কম রাখা যাবে আর না আর এই আর নিচে আর ফ্রিজ তেলে ভাই একটা কম প্রেসারের দামি এটা 5-6,000 টাকা। ঠিক আছে, 6,000 টাকা রাখা যাবে। 6,000 টাকা ফিক্সড। হ্যাঁ ঠিক আছে, এরপরে ভাই এটা একটা এরপর একটা ফ্রিজ দেখেন, একটা আপনার স্যামসাং, অনেক বড় ফ্রিজ দেখেন, আপনার থেকেও বড়, কিন্তু আমার থেকেও বড়, আমার চেয়ে বড়, আপনার চেয়ে বড়। ঠিক আছে। এই যে এখানে আপনার ডিসপ্লে কিন্তু সিস্টেম আছে, ফ্রিজটা কিন্তু একবারে নতুন। হ্যাঁ টাচ সিস্টেম, ওই দেখেন একটু দূরে থেকে দেখান, এই যে দেখেন ভিতরে জায়গা কেমন, মাশাআল্লাহ, এটা নতুন ফ্রিজ, একবারে নতুন আর কি। এটা মাত্র ইউজ হয়েছে 6 মাস। দেখাই একটা মিনিট দেখাই। তো বন্ধুরা দেখেন, এই যে হলো আপনার গিয়া টুইন কুইন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ইনভার্টার ইনভার্টার বিদ্যুৎ সাশ্রয়ী হ্যাঁ এবং কপার কন্ডেন্সার। হ্যাঁ আর হচ্ছে এই যে আইস মেকার, বিশাল বড় আপনার একটা মোটামুটি একটা কোরবানির গরু রাখার মতো জায়গা। আবার এখানে পকেট আছে, সেল কি ভাই অনেক জায়গা, ঠিক আছে। আর আপনাদেরকে এটাতে মাত্র দেখাইলাম ডিপ, এবার দেখাইলাম ডিপ, এখন দেখাই নরমাল সেকশন। নরমাল এই যে এখানে আপনার অনেক জায়গা আছে, আমার 1 2 3 4 5, এই যে আপনার এখানে আমার ডয়ার, ঠিক আছে, অনেক এরিয়া এটা। আর ভাই কেমিক্যালগুলো দেখেন, এই যে পকেটগুলো দেখেন কত সুন্দর। আর এটা এখনো ওয়াশ করি না, সার্ভিসিং। এটা বেশি দিন ব্যবহার, এটা মাত্র 6 মাস ইউজ হয়েছে। মাশাআল্লাহ, এটা একদম নতুন। ফরেনিয়ার বাসা ছিল আর কি এটা, আচ্ছা, তারা চলে গেছে তো বাইরে, এর জন্য আমরা এটা আর কি কালেকশন করছি আর কি, বনানি থেকে এটা। আচ্ছা, এটা প্রাইস এটা আপনার হ্যান্ডেল গুলো দেখেন, এটা কিন্তু জংও হবে না, না না ইনশাআল্লাহ। এটার মার্কেট প্রাইস 1,31,000 টাকা। আচ্ছা, এটার আপনার থেকে নিলে কত পারবে? এটা আপনার থেকে যদি নেন আপনার হলো 40,000 টাকা চাচ্ছি, একবার ফিক্সড আপনার হলো। কি বললেন ভাই, কি আসলে কত? 40,000 টাকা। 40,000? হ্যাঁ আপনার কম রাখবেন আর বললেন। এরপরে আবার ডিসকাউন্ট দিয়ে আমি 2,000 টাকা করে আপনার হলো 38,000 টাকা, মাত্র 38,000 টাকায় ফ্রিজ না কিনে, আপনার ওয়ালটন ফ্রিজ না কিনে একটা ফ্রিজ কিনবেন, আপনি মনে করেন কারেন্ট বিল খাবে হলো 200 টাকার মতো। এটা ইনভার্টার টাইপ টেকনোলজি, বর্তমান মডেল আর কি, যেখানে লেখা আছে কিন্তু ইনভার্টার। বন্ধুরা এই ফ্রিজটা যারা নিবে, আর এটা আজীবনে লুকিংটা এরকমই থাকে, যাবো মানুষের গ্যারান্টি না, এটার গ্যারান্টি আছে, আজীবন এমনই থাকে, জং পড়বে না আজীবনও। আচ্ছা, এটা বডি গুলো দেখেন, সাইডের বডি গুলো দেখেন কিরকম টনটনা বডি, সাইডে একটা দাগও নাই, স্কেপ নাই, সেরকম ফ্রিজ। ভাই এই ফ্রিজটা ভাই যে কিনবে আলহামদুলিল্লাহ সে জিতবে, মানে ব্লগিং করে দেখে বলছি তা না ভাই, বিশাল বড় একটা। আপনি স্ক্রিনশট দিয়ে দিন, আপনি আইসেন দেখে নিয়ে যান, সমস্যা নাই কোনো। আপনি কিছু অ্যাডভান্স দিয়ে রাখবেন, তাহলে কি জিনিসটা বিক্রি হবে না, পরে আসে ওই জিনিসটা পায় না, এরকম হয় আর কি। তো আপনাদেরকে বলতে চাই যারা ভিউয়ার্সরা আছেন, আপনারা দ্রুত স্ক্রিনশট দেন, যে জায়গায় থাকেন না, হ্যাঁ হ্যাঁ
ওনারে ফোন দেন। তাড়াতাড়ি কিনেন, কারণ এগুলো জিনিস থাকে না, এগুলো থাকার জিনিস না, এগুলো সবার ইউজ করা জিনিস আর কি। সো আমাদের এখানে একটা কিন্তু ইলেকট্রনিক্সের প্রোডাক্ট দাম বাড়ছে, প্রত্যেকটা ফ্রিজে এখন 7,000 টাকা করে বাড়ছে। আর ডাবল ডোর যেগুলো এই যে সাইজের এগুলো আপনার 55,000 টাকা করে বাড়ছে। আর ইনভার্টার যেগুলো টেকনোলজি এগুলো 70,000 টাকা করে বাড়ছে। এটার আমাদের মনে করেন আমাদের এরকম লোক আছে, তাদের আমরা বলা হয় আর কি, এগুলো সব বলা বলি করা হয়। তো অনেক ফ্রিজের দাম বেশি এখন। এটা দেখেন, এটা কিন্তু আমার ফেস দেখা যাচ্ছে, আপনার ফেস দেখা যাচ্ছে। এটা হলো আপনার ডাবল ডোর ফ্রিজ, বুঝছেন? ডাবল ডোর, হ্যাঁ ডাবল ডোর ফ্রিজ। এটা ওয়াশ করি না, হাউস থেকে নিয়ে আসছি, এরকমই রাখছি আর কি। আচ্ছা আচ্ছা, এটা তো মোটামুটি অনেক বড়ই। হ্যাঁ অনেক বড়। এটা আপনার হলো 585 লিটার। এটা কোন কোম্পানি ভাই? এটা আপনার স্যামসাং ব্র্যান্ডের আর কি। আচ্ছা, আসলে এখানে আপনার আবার হলো ইয়া আছে, ডিসপ্লে আছে, আপনি কমাইতে বাড়াতে পারবেন, এখান থেকে সবকিছু করতে পারবেন। আর এটা হলো আপনার গ্লাস, হ্যাঁ আলমারির মতো। এটা বলে ডাবল ডোর ফ্রিজ আর কি। এটা সবাই ইউজ করতে পারেন। এটা এটা মনে করেন মধ্য ফ্যামিলি। আর নতুন একটা, এটা মার্কেট প্রাইস কিন্তু 2 লক্ষ টাকার মতো দাম আছে। আর মনে করেন হলো সে পাওয়া যাচ্ছে মাত্র 45,000 টাকা। 45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে আপনার হলো ফিক্সড 40,000 টাকা রাখতে পারবো, মাত্র 40,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, ডুয়েল ডাবল ডোর, মানে ডাবল ডোর ফ্রিজ আর কি। 40,000 টাকা জি, রেফ্রিজারেটর। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে? এই ফ্রিজটাও দিয়ে রাখেন। এটা হচ্ছে আপনার রাখতে পারবো 38,000 টাকা। আমি যদি আপনাদেরকে বলি, আপনারা যারা সবার পাশে যারা এটা নেবেন 36,000 টাকা রাখবো, 1,000 টাকা ডিসকাউন্ট দিব। ভাইয়ের বইলে দিছে জান, তাই রাখলাম, ঠিক আছে, অসুবিধা নেই। 40,000 টাকা রাখবো। এটা কিন্তু আপনার গ্লাস, হ্যাঁ সেরকম ফ্রিজ আর কি। এটা দেখতে অনেক সুন্দর, একটু দামটা একটু বেশি। তো এটা আপনাদের 40,000 টাকা রাখবো, তাই এটা রাখবো 37,000 টাকা। আপনারা তার সাথে যোগাযোগ করেন, স্ক্রিনশট দেন, জি, যতটুকু পারি আমরা হেল্প করবো, সমস্যা নেই। এরপর আর কোনো আছে ভাই? এরপরে আপনার এই যে টিভি আছে, টিভি আমাদের আসবে আর 17টা টিভি আছে, বুঝছেন? সব বড় বড় 55 ইঞ্চি 56 ইঞ্চি এগুলো বড় বড় টিভি আসবে। টিভি আসবে আপনার বিকাল বেলা, যেহেতু ভিডিও তো আপনি বলো যেহেতু আসছেন করতে, এর জন্য দেখাইতেছি। এখানে আপনার একটা টিভি দেখতে পারেন 32 ইঞ্চি স্মার্ট। আচ্ছা আচ্ছা, 32 ইঞ্চিটা? হ্যাঁ 32 ইঞ্চি স্মার্ট। আচ্ছা, এটা কি আপনার যে এই মানে ওয়াইফাই চলবে? ওয়াইফাই দিয়ে চলবে, ডাইরেক্ট ওয়াইফাই দিয়ে। আচ্ছা, ওয়াইফাই চলবে। হ্যাঁ, আবার এগুলোর ভিতরে বেসিকও আছে, আবার স্মার্টও আছে। ওইখানেও টিভি একটা রাখা আছে ওইখানে, ঠিক আছে? ওই যে ওইখানে আপনার ওই যে উপরে একটা রাখা আছে, ওটা সেল হয়ে গেছে আর কি। সোনি টিভি? হ্যাঁ ওটা সেল হয়ে গেছে, ওটা 48 ইঞ্চি। আর এখানে একটা দেখতে পারেন, এটা কার 32 ইঞ্চি র্যাংসের। হ্যাঁ, এটা মাত্র আপনার 7,000 টাকা বেসিক। 7,000 টাকা 32। হ্যাঁ, আর এটা আপনার 9,000 টাকা। এটা একটু নেগোশিয়েট করা যাবে না? কত? এটা আপনার 32 ইঞ্চি, আপনার আরো 500 টাকা কমায় রাখলাম আপনারে। 5,500 টাকা। 6,500 টাকা। তো বন্ধুরা, র্যাংসের 32 ইঞ্চি বেসিক টিভি 6,500 টাকা। আর এই যে একবার ফ্রেশ, কিন্তু এটা আপনি দেখলে কালা দেখলে বুঝতে পারবেন। আরো নরমাল ব্র্যান্ডের আছে যেগুলো, এগুলো 5,000 টাকা করেও বেশি, মানে টিভি বুঝে টিভির দাম আর কি। আচ্ছা, এটার প্রাইস? আর এটার প্রাইস আপনার মনে হয় 8,500 টাকা রাখতে পারবো ফিক্সড, স্মার্ট কিন্তু এটা। আর এখন একটা প্রত্যেকটা টিভি দামও কিন্তু 3-4 হাজার টাকা করে বাড়ছে, আপনি মার্কেটে দেখলেও বুঝতে পারবেন। এটা একটু ডিসকাউন্ট করা? আর ডিসকাউন্ট করা যায় না, না সম্ভব না। 500 টাকা তাহলে শেষ। ঠিক আছে, 8,000 টাকা। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, আপনারা যারা অল্প দামে টিভি নিতেছেন, এটা কিন্তু 32 ইঞ্চি এবং স্মার্ট। এটাতে আপনার ওয়াইফাই চলবে, সবকিছু চলবে। ওটা বেসিক, ওটাতে তো ডিশ চলবে। হ্যাঁ, আপনি চাইলে স্মার্ট কার্ড দিলে ওটাও স্মার্ট হয়ে যাবে। যে আপনাকে সেটআপ বক্স স্মার্ট কার্ড দিলে, অ্যান্ড্রয়েড বক্স টিভি দিলে চাইলে ওটা আমরা দিয়েও দিতে পারবো, সমস্যা নাই। হ্যাঁ, ওটার দাম মাত্র 2,000 টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা হলো 6,500 টাকা, এটা হলো আপনার 8,000 টাকা। 8,000 টাকা। পরে এখানে আমরা আরেকটা ফ্রিজ দেখতে পারি, আপনি একটু ভিতরে যান, আপনি ওদিক থেকে দেখতে হবে আর কি। এটা কিন্তু অনেক দামি ফ্রিজ, একটা 1,35,000 টাকা মার্কেট প্রাইস। এই যে দেখেন শার্প, অনেক জায়গায় দেন, চওড়া কত বড় চওড়া। এটা আপনার 606 লিটার। এটা দিয়ে স্টিল বডি। হ্যাঁ স্টিল বডি, তো জং করবে না। না, এখানে আপনার আবার ডিসপ্লেও আছে কিন্তু, এই যে এখানে, এই যে আপনি টাচ করে আপনি সবকিছু ইয়া করতে পারবেন। আচ্ছা, ডিসপ্লে? হ্যাঁ ডিসপ্লে আছে এখানে। দেন আপনি বিরাট এরিয়া কিন্তু এটা। এটা আমরা ওয়াশ করিনি, আমরা হাউস থেকে নিয়ে আসছি, অনেক জায়গা আর কি। যে নরমালটাও দেখেন, অনেক বড় জায়গা। আমরা জায়গার কারণে আমরা দেখাইতে পারতেছি না আর কি। 3টা দোকান, তাও হয় ফ্রিজে ইয়া হয় না আর কি, এত ফ্রিজ। আর সেলও হয় এরকম, আসে মাল এরকম, যায় এরকম। প্রতিদিন মাল আসে, প্রতিদিন মাল যায়। হ্যাঁ, সমস্যা না। আপনি এটার প্রাইস আপনার হলো 45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 40,000 টাকা রাখতে পারবেন। এটা কিন্তু 1,35,000 টাকা মার্কেট প্রাইস। হ্যাঁ, তো 1 লক্ষ টাকা আমি কম পাচ্ছেন। না না না, এটা তো আপডেট মডেলের ফ্রিজ এগুলো। এগুলো ইদানিং এখন রাখা। হ্যাঁ, আর ডিসকাউন্ট করা যায় না। আচ্ছা, আরে যেটা আপনার, এটা আপনার 22,000 টাকা ফিক্সড, আপনার জন্য 18,000 টাকা রাখতে পারবো। এই যে এটাও কিন্তু আপনার অনেক ভালো ফ্রিজ, অনেক জায়গা বেশি। এটাও জাপানি, এটাও জাপানি। এটা কিন্তু ফ্যামিলি ফ্রিজ, ঠিক আছে? মানে ফ্যামিলি
পুরো বড় ফ্যামিলির জন্য। বড় ফ্যামিলির জন্য এগুলো আপনি ইউজ করে। এটাও জাপানি, এটাও জাপানি, হিটারসিও জাপানি, শার্পও জাপানি। এটা আরো বেশি ভালো কোম্পানি। হ্যাঁ হিটারসি। এটার প্রাইস কত ভাই? এটার প্রাইস আপনার মাত্র 8,000 টাকা, বললাম তো 22,000 টাকা থেকে 18,000 টাকা ফিক্সড। 8,000 টাকা ফিক্স। হ্যাঁ তো মোটামুটি বড়ই আছে। হ্যাঁ অনেক বড়, আমার থেকে বড়ই আছে। দাম অনুযায়ী ঠিক আছে। এই জন্যটা এটা দামও এরকম মার্কেট প্রাইস ভাই, বুঝেন নাই? বন্ধুরা দেখেন ফ্রিজটা দেখেন। যে দেখবে সে বুঝতে পারবে আর কি। সবচেয়ে বড় কথা এগুলো লাগানো তো, এগুলা মানে এগুলা ক্লিন করে দিব সব, সব ক্লিন করে। এটা ওয়াশ করে দিব, এই ওয়াশ করে র‍্যাপিং পেঁচাই দিব, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে একটা ডাবল ডোর, এটা ওয়াশ করান, এটা আপনি একটা দেখতে পারেন, এটা মাত্র আপনি ডাবল ডোর 20,000 টাকা, মাত্র ডাবল ডোর ফ্রিজ 20,000 টাকা। এটা লাগানো আছে আর কি, এর ভিতরে আর কি ময়লা তো এর জন্য আর খোলা হয় না আর কি। আপনার ডিসপ্লে আছে। হ্যাঁ 20,000 টাকা। হ্যাঁ 20,000 টাকাটা। এটা রাখতে পারবেন 20,000 টাকা। জি। তো আচ্ছা জাকির ভাই, তো তারপরে আমাদের আবার ডিপ ফ্রিজও আছে, চাইলে আপনি ডিপ ফ্রিজও দেখতে পারেন। এই যে দুইটা, এই যে একটা এখানে একটা আছে ফ্রেশ ডিপ ফ্রিজ, ছোট যারা মনে করেন ফ্যামিলির জন্য ছোট ডিপ ফ্রিজ বা দোকানের জন্য ডিপ ফ্রিজ লাগে, তারপরে আপনার ঠান্ডার ফ্রিজগুলো লাগে, এগুলো আমরা আর কি হলো আপনি ফোন দিলে আমরা দেখাই দিব আর কি, সমস্যা নেই। প্রাইস কত ভাই? এটা প্রাইস আপনি মনে করেন শুধু 8,000 টাকার জায়গা আমি আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে 7,000 টাকা ফিক্সড। 7,000 টাকা অল্টন 150 লিটার ফ্রিজ। 150 লিটার। হ্যাঁ কালারটা দেখছেন এক জায়গা, কিন্তু কোনো জায়গায় স্পট নাই। কালার ঠিক আছে। এরপরে ভাই কোনটা? এরপরে এখানে একটা আছে, এটাও সেম প্রাইস আর কি, এগুলো সেম প্রাইস। হ্যাঁ পরে এখানে একটা আছে ডিপ ফ্রিজ আছে, অসুবিধা নেই, আপনি চাইলে আপনি হলো আমার বললেন আর কি। অনেক সময় কিন্তু মাল অনেক গোছানির কারণে তখন কিন্তু অনেক সময় ভিডিও দেওয়া হয়ও না, দেখেন অনেক মাল কিন্তু ওয়াশ করা হয় নাই, ওভাবে কিন্তু আমরা ভিডিও দিছি, কিন্তু নিলে আপনি ওয়াশ করে দেবো। এই ফ্রিজগুলো দেখবেন যে নাই হয়ে গেছে গা, এইগুলোই নাই হয়ে গেছে গা, তো এক সপ্তাহের ভিতরে এই মনে করেন নিয়ে যায়, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়েন আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে ইনশাল্লাহ। বেশি না আর আপনার 8-9 দিন পরে একটা ভিডিও দেওয়া হবে আর কি, ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি চলে আসবো ইনশাল্লাহ। এই পর্যন্ত সবার থেকে আজকে বিদায় নিচ্ছি। জি ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ। ভাই আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আলাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।